করতে হয় আমার কমলা কামনী রূপকে। গণপতি সওদাগর তুমি করাও দর্শন শালীবাহনকে। তারপরে শালীবাহন তোমার পুত্রকে তুলে দেবে অর্ধেক রাজত্ব, তার একটি মাত্র কন্যা, সেই সঙ্গে তোমার হস্তে তুলে দেবে শঙ্খচন্দ্র চামর। এসো ধনপতি সওদাগর দেখাইব তোমার যে দর্শন করেছি নিজ নয়নে। সার্থক করো তোমার জন। আমি অন্যায় করেছে, আমি ক্ষমাবদ্ধ হলাম, আমি আজ দেবতী সেবা করব। ধনপতি সওদাগর দেখাও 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 আমি জানি কহে ভক্ত পরেশনে হয় নাকি ভক্তি রকছে। তাই সীমন্ত আমার এক ভক্ত ভক্ত অঙ্গ কর পরশ। এসো সীমান্ত তোমাকে করি বর্ষ। দেখাও কোথায় ওঠে কোথায় নেবে, কোথায় ভাষা দেখতে চাই কমালে কাবলে। ভগবান দেখে নারীর প্রতি অবহেলা অক্ষরে করেছি বাবা, শালীবাহনের চক্ষু লেগেছি বাবা। দেব দেব ভক্তির পুষ্পাল করে এসে সীমন্ত একভাবে মনিকে স্বর্গ করবি মায়ে। ধনপতি সওদাগর আমি কথা দিয়েছি, আমি কমলে খামে আমার কন্যা আদ্যগায়ত্ব দেব তারে শহীদ বিবাহ। তারে আমার কন্যা মা সুশীলা আসনা বাসস্থানে গর্ভমাত্রে পূজা কমলে কামিনী রূপী। গণপতি সওদাগর তুমি যে কারণে এলে বাবা, ভুলে গেছো পূর্বের কথা? আসিয়াছিলে সমুদ্র দর্শন করতে, আজ তুমি ছোট্ট পুষ্করণী দেখে ভুলে গেলে সমুদ্রের কথা। তোমার যে চাই, তুমি রাজা বিক্রম কিশোরের কাছে কথা দিয়েছো শঙ্খচন্দ্র চামর, তাই অর্ধেক রাজত্ব আর পুত্রবধূ পেয়ে ভুলে গেলে সেই শঙ্খচন্দ্র চামরের কথা। আমি যখন কথা দিয়েছি দুষ্টের বাণী হইবে না মিথ্যা ধরনের দিকে। আমি শঙ্খ চামর শালীবাহন রাজা বিক্রম কিশোরের পূজা অসমাপ্ত রয়ে গেছে বাবা, তাই আজ তোমার রাজত্ব এসেছিল গণপতি সওদাগর। তাকে তুলে দাও সেই শঙ্খচন্দ্র চামর। মেষমান লীলাবার আরাধ্যা দেবীর ধনন্দে ধনপতি সওদাগর তুমি অনেক কারে বন্দী হয়েছ, তোমার মন্ত্র ছিলে দিলাম আমি এই পদ্ম চন্দ্রে শিবাদে চামর তোমার হস্তে দান। পথে সে আশা হলো আমার পূর্ণ। তোমার স্ত্রী পতিব্রতা খুলল না, তাকে তুমি অপমান করে ফিরে এসেছো গণপতি। সে যে প্রতিনিয়ত তোমার মঙ্গল কামনায় ঠিক আছে, চলো চলো চলো। গণপতি তোমার পতিব্রতা স্ত্রী, সে যে মনে প্রাণে আমাকে পূজা করে, তাই
তোমার মুখে রাখছে সে প্রতিনিয়ত করছে তোমার পূজা, তার চোখের জল আমি যা সহ্য করতে পারছি না। তাই দলপতি এক্ষুনি তোমার পুত্রবধূ আর এই শঙ্খচন্দ্র চামর সেই সঙ্গে অর্ধেক রাজত্ব লইলে পরিপূর্ণ করে ফিরে যাও সীমাল সমুদ্রে। তুমি যে নিকুলে তুলে নিকুলে তুলে নিকুলে তুলে